ফ্রেন্ডস ফানের অল ভিউয়ার্স যারা রয়েছেন তাদের সকলকে জানাচ্ছি 31 নাইটের শুভেচ্ছা। এবং আমরা আজকে রান্নার ভিডিও করব, মানে দুইজন মিলে একটা 2 কেজি মুরগি, মানে 1 কেজি 1 কেজি ভাগ করব। এতগুলো খাবার পারবো আমরা? ট্রাই করে দেখি আজকে। আচ্ছা ঠিক আছে, দর্শকদের সাথে দেখবেন আমরা খেতে পারি কিনা। না থাকলে বিষয়টা হচ্ছে এখন মুরগি কেনার জন্য বাজারে যেতে হবে, আর কোনো সময় নেই, হাতে সময় ঘুরি মুরগি কিনতে হবে, সময় অনেক আছে নাকি? হ্যাঁ সবকিছু রেডি। আচ্ছা চাল টাল ডাল টাল তো আছে, আলু তো হাতেই আছে, সমস্যা নেই, আলু কেনা লাগছে না। ভাই পেঁয়াজের তো দাম বাড়ছে, পেঁয়াজ কি তো পেঁয়াজ ছাড়া খাবো গোস্ত? পেঁয়াজের দাম মনে হয় কমে গেছে, দর্শকদের উদ্দেশ্যে বলছি, তারা এখনো পেঁয়াজের দাম কমেনি, মানে এটা চিন্তা করে মহিমের মতো, তারা আশেপাশে থাকা যাবে, তাই আমি চলে যাই, কারণ পেঁয়াজের দাম অনেক কমে গেছে। এত বড় বড় পেঁয়াজ আপনাদের দেখাবো কাটার সময়। বাই বাই। হ্যাঁ মোহন ভাই, আরে আপনাকে মুরগির সাথে দেখায় না ধরেন। আরে ভাই ওরে আজকে হবে, এই তো আজকে হবে। দাঁড়ান দাঁড়ান, এইদিকে একটু, হ্যাঁ বেচারা জমা করে এইভাবে পার্টি করবেন? ভাই আসেন জমা করি। চলেন চলেন, কে জবা করবে, আমি না আপনি? আরে আমরা দুইজন করবো, আর কে আছে? কেউ তো নাই, হেল্পার জন্য কেউ আছে? চলেন। হ্যালো ভিউয়ার্স, ফ্রেন্ডস ফানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম স্বাগতম স্বাগতম। আর আজকে 31 উপলক্ষে আমরা দুইজনে রান্না করব, আপনাদের রান্না খাওয়াবো না, আমরাই খাবো, বাট চলে আসেন রান্না করব। মোহন ভাই পার্টি, আপনাদের পার্টি দেখবেন কিভাবে চলবে, সঙ্গে আর থাকেন আমাদের সাথে। এ মুরগি ঠ্যাং ঠ্যাং খাবা? ঠ্যাংকে খাবি তো ভাই? এই যে মুরগি আমাদের, লেন লেন চাকু দিয়ে ফাটাই দেন। আমি এখানে ইয়ে করব, আমি তো কাটিং বোর্ড নাই, এটার উপরে কাটা লাগবে। দেন গাইস মেকেন না, এটা না, এই দেখটা, এটা কি ভাই? এটা ঠ্যাং না? আপনি আমার গাওয়াটাও মাঝে টানে দিতে দিন, সমস্যা নাই, না খুব এই চিনি কেন দিলেন রে ভাই? লবণ দেন না। হে চিনি, তাই তোর এটা চিনি না? চিনি তো টক হয় না, তো এটা লবণই, লবণ লবণ। চিনি টক হয়? গুড গুড, লবণ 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 না? হ্যাঁ। আমরা মাংসটাকে একটু মেরিনেট করে রেখে দেবো। হ্যাঁ হচ্ছে মোহন ভাই, আমরা মাংসটাকে একটু মেরিনেট করে রেখে দেবো। আচ্ছা ওকে। মোহন ভাই, হ্যাঁ ভাই, এই এত বড় মুরগির মাংস কি একা খেতে পারবে? তোর ভাই রেডি হচ্ছে না? ওরে ওয়াও, আমাদের মুরগি কাটা হয়ে গেছে, একেবারে মনে করুন চকচক মুরগি। আচ্ছা, আবার পেঁয়াজ দিয়ে গেল, পেঁয়াজ দেন, পেঁয়াজ খুবই দামি, বিদেশ থেকে আনা হয়ে গেছে। ওয়াও, এটা কি জানেন? কোনটা তো ভাই? এটা কি? টমেটো, টমেটো। টমেটো পরে টক পরে। এটা কি? এটা দিয়ে কি হবে? এটা কি মুরগির ভিতর? ফুল দিবা? হ্যাঁ আমরা ফুল এখন হাত দেখলাম। হ্যাঁ এটা না পড়ে দেখে একদম দেখলেন সাজ না বেড়া। আরে মোহন ভাই, আলু দেন গো। আলু লাগবে? এ ভাই, তোগুলো গোস্তের মধ্যে আবার আলু দিতে হবে। কই আলু কই? হ্যাঁ আলু ঠিক আছে, দাঁড়ান আনতেছি আলু। কয়টা দিব?
আদিল শুরু করতে যাবে এখন देखिए चलिए আলু বেশি হয়ে গেছে এত খাবো কে आलू तो दे नहीं रे भाई देखती रहेगी ना गमला लेके देखती रहे लोग देखती जरूर। रहेगा वीडियो करेगा সেই টেস্ট ভাই খুব গরম ভাই ए मैं रखें नहीं চাল আসতেছে ভাই कोई कोई ताড়াতাড়ি করো তাতে আগে একটু দোয়া হয় রাখা আচ্ছা এত কষ্ট করে সাগর বাবু রান্না করে কে ভিডিও করেছে তা খাবার দিবেন না তা দিলে আসেননি আরে ভাই 12টা বাচ্চা নাকি ভাই 12টা পার হয়ে গেছে আসি চারো কিছু আসে এই পড়ে যাবি আরো আসছে কি নিয়ে আসলেন দেখি এটা কি ডাল ও বাবা আরে ভাই ক্যামেরা দেখো ভাই ক্যামেরা দেখো না হ্যাপি নিউ ইয়ার আমি খান হ্যাপি নিউ ইয়ার 19 কে বিদায় দিলাম 20 কে সাথে নিলাম 20 জীবনে কে 20 খাবো নাকি আল্লাহ জানে তার আগে মুরগি খেয়ে লাগি আসো ভাই সিরিয়াস কিন্তু বিদায় 19 সিরিয়াস আসলে জানো বাস্তবে ভাই এক ক্যামেরা বন্ধ করো এরপর থেকে এই অল্প ভাই সারা রাত লাগবে খেতে তা লাগুক 12টা বাজে আমরা 4টা বাজাবো হ্যাপি নিউ ইয়ার পালন করলাম খাবো এটা কার জন্য এটা আপনি কি এটা যে যে ওটা ওটা ওকে থ্যাংক ইউ আর না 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 আমি তুলে নেবো আপনি নিন। দেখ চাইনিজও আছে আমাদের সাথে এটা বড় এটা আপনি দিলাম দেন আমি বড় ছোট ভাবে দিকে দেন বড় দেন বড় করে দেন বড় আমরা তোর ভাই খাওয়া যাচ্ছে না তোর একটু প্যান্ট ঢিলা করে দে কমপ্লেন প্যান্ট করে প্যান্ট একটু ঢিলা করে খাওয়া যাচ্ছে না পেট ফুল হয়ে গেছে এই যে দেখেন পেট ধরছে চেহারাটাও দেখেন আমাদেরকে আজকে রাতের মানে আমাদের 2019 কে একবারে বিদায় দিছি লাস্টে দই খাবো দই খেতে খেতে বিদায় গুড নাইট বাই বাই আল্লাহ হাফেজ শুভকামনা সবার জন্য এবং ফ্রেশ পানের সঙ্গে থাকুন আজকে যাচ্ছি বিদায় এবং দই খাওয়া শেষে তো আর আপনাদের সাথে দেখা হবে না সাথে যাবো পটকা ফুটানোর জন্য রুম নাম করবো এখন 12টা বাজবে কিছুক্ষণ পর আমাদের খাওয়া শেষ হলেই 12টা বাজবে তার আগে বাজবে না এই দই